হেই বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা মেরিনার জন্ম থেকে এতদিন পর্যন্ত ভিডিওগুলো দেখে আসছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি, এবং যারা দেখেননি তারা ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই মেরিনার প্রথম জন্ম এবং মেরিনার 1 মাস বয়স এবং 2 মাস বয়সের ভিডিওগুলো দেখে নেবেন। বর্তমানে মেরিনা 3 মাস বয়সের হয়ে গিয়েছে। এই মাসের মে মাসের 23 তারিখে 23শে মে 2022 সালে এদিনের তারিখে মেরিনার বয়স হয়েছে 3 বছর। এ হচ্ছে মেরিনার বর্তমান সাইজ, বর্তমান গ্রোথ। মেরিনাকে যারা চিনেন তারা হয়তো বা অনেকদিন ধরে মেরিনার ভিডিওগুলো আপনারা দেখতেছেন। এই হচ্ছে মেরিনা আলহামদুলিল্লাহ অনেক লম্বা চড়া হয়েছে। ওর ব্রিডটা ভালো ব্রিড ছিল, যার কারণে এরকম লম্বা চওড়া হয়েছে। আর সে সিঙ্গেল ছিল, সে কিন্তু তার মা থেকে একজন হলেও ভালো পর্যাপ্ত দুধ পায় নাই। ওর মায়ের বাটে বা ওলানে ভালো দুধ ছিল না। ভালো দুধ থাকলে হয়তো বা সে ভালো দুধ খেতে পারলে আরও বড় হতো। তবে বর্তমানে মেরিনা ভালোভাবে ঘাস খাচ্ছে, সে পরিপূর্ণ খাবার খেতে পারে। তবে পানিটা ততটা বেশি খায় না, সে মন চাইলে নিজে নিজে গিয়ে একটু পানি খায়, তবে ওকে ওইভাবে পানি দিলে কিন্তু সে খায় না। আর মেরিনা সে ঘাস খায় সারাদিন, ঘাস লতা পাতা কিছু দিলে খায়। ওকে এখন বেঁধে রেখেছি, সারাক্ষণ ছেড়ে রাখা যায় না, খুবই দুষ্ট, দৌড়াদৌড়ি করার মধ্যে শুরু করে। আমি এখন একটু ওকে ছাড়লেই আপনারা দেখতে পাবেন যে ওর কি অবস্থা। মেরিনার ওয়েটটা কতটুকু হতে পারে, মেরিনা হয়তো বা 7 থেকে 8 কেজি হতে পারে ওজন, এরকম হতে পারে, এর থেকে কম বেশি হতে পারে। আপনারা দেখে অনুমান করতে পারতেছেন। এই যে দেখেন আমি 200টাকে এখন ছাড়তেছি, ছাড়ার সাথে সাথে সে দেখেন কি করে, সে দৌড়ানি দিছে। ওর আগে মায়ের কাছে গেল, মায়ের কাছে গিয়ে একটু দুধ খাবে। মাকে দেখেন ওলানের লাথি দিয়েছে, মানে ওলানের দিকে ঢুস দেওয়াতে মাসও উপরের দিকে উঠে গিয়েছিল। মেরিনার দেখা দেখি রহিম আলীর বাচ্চাও গিয়েছে দুধ খাইতে, কিন্তু রহিম আলী পচা, সে দুধ খাওয়াবে না। যে দুধ খাওয়া শেষ, দেখছেন দুধ নাই। এমনিও প্রথমেও ছিল না, কিন্তু এখন তো 3 মাস হয়ে গেছে, তাই দুধ একেবারেই কমে গেছে। রহিম আলী রাগ করেছিল, মেরিনাকে মারতে গিয়েছিল, কারণ সে একটু দুষ্ট। ওর পিছু পিছু আমরা যাব এখন। মেরিনা কিন্তু একটি যমুনাপাড়ি জাতের পাঠা দিয়ে ব্রিড করা, বা রাম ছাগল জাতের পাঠা দিয়ে ব্রিড করা। ওর বাবা অনেক লম্বা চওড়া ছিল আলহামদুলিল্লাহ। তবে মেরিনা বর্তমানে ভালো গ্রোথ গেইন করতেছে, তবে জানি না ভবিষ্যতে কতটুকু গ্রোথ হয়। 3 মাসে এই গ্রোথ। আপনারা মেরিনার জন্ম থেকে প্রথম মাস এবং দ্বিতীয় মাসের ভিডিওগুলো যারা দেখেন নাই ডিসক্রিপশন থেকে দেখে নেবেন, কারণ ওকে আমি প্রতি 1 মাস অন্তর অন্তর মেরিনার একটা করে আমি ভিডিও দিচ্ছি। এই যে মেরিনা কিন্তু আজকে পেট পূর্ণ, ওকে আমি ঘাস দিয়েছিলাম, মজার মজার ঘাসগুলো বেছে বেছে দিয়েছিলাম, ওর পছন্দের ঘাসগুলো দিয়েছিলাম, সে কিন্তু খেয়ে পেট পরিপূর্ণ আছে। তবুও আমি ছেড়ে দিয়েছি, সে উঠোনের দিকে ঘুরতেছে। উঠোনে একটা কাঁঠাল গাছ আছে, এই কাঁঠাল গাছের কিছু পাতা পড়েছে, এগুলা খাচ্ছে। সে মানে পুরাটা বাড়িকে এখন মাথায় তুলবে, আর এমন দুষ্ট। একটু কাঁঠাল পাতা দিয়ে দেখি খায় কিনা, না খাবে না, সে নিজে খাবে। এই যে দেখতে পাচ্ছেন এই মেরিনা কিন্তু এখন ডাক দিলে সে শুনতে পায় এবং বুঝতে পারে। আমি ওকে যখন মেরিনা বলে ডাক দেই, সে নিজে আওয়াজ করে, নিজে ডাক দিয়ে জোরে আওয়াজ করে। ওকে আমি যখনই রাত্রেবেলা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আমি যদি দূর থেকেও মেরিনা বলে ডাকি, সে ডাক দিয়ে দেয়, হোড় দিয়ে দেয়। এ হচ্ছে ওর কাহিনীটা। দেখি এখন কি করে, একটু ওকে নিয়ে সময় কাটাচ্ছি আজকে বিকালবেলায়। আমাদের ধান কাটা হয়েছে, তাই পুরো উঠোনে ধানের খড় বিছানো, শুকাইতে দেওয়া। গ্রামের পরিবেশ, পুরো উঠোনে খড়, সে হাঁটতেছে। খড়ের গাদার উপরে কিন্তু একটা গাছ আছে, পেয়ারা গাছ, সে এটা দেখে ফেলেছে। দেখেন, দেখে এক লাফে চলে গেছে ওই জায়গায়। আমার মনে হয় সে খড়ের গাদায় উঠে যাবে, খড়ের গাদায় উঠে পেয়ারা গাছের পাতা খাবে। এ দেখেন উঠতেছে, কেমন দুষ্ট। গাছটা অবশ্য আমাদের না, মালিক দেখলে অবশ্য রাগ করবে।
তাই এখান থেকে সরিয়ে নেওয়াটাই ভালো হবে। দেখেন সে কিন্তু অনেক উঁচায় উঠে গেছে। এখান থেকে উঠে পেয়ারা পাতা খাবে। এখানে পেয়ারা গাছ, এটা একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছের কুড়িতে পাতা বের হয়েছে, এগুলা খাবে। যদিও কোনো পেয়ারা ধরে না এই জায়গাটাতে, উপরে ধরে হালকা পাতলা। দেখেন পেয়ারা গাছের পাতা খাওয়া শুরু করে দিছে। কেমন চালাক এবং দুষ্ট হয়েছে মেরিনাটা। সে কিন্তু আমাদের পুরো বাড়িটা ভালো করে চিনে, কারণ জন্ম থেকে সে পুরো বাড়িতে একা একা ঘোরাফেরা করে অভ্যস্ত। তাই সে পুরো বাড়িটা ঘুরে ঘুরে চিনে এবং কোনো ভয় পায় না। পুরো বাড়িটাকে দেখেন কেমন দুষ্ট হয়েছে। একটু দৌড়ানি দেওয়াতে নেমে গেছে। এই তুমি আর উঠবে না এখানে। এই আবার উঠতে চলে যাচ্ছে, আবার ওঠার জন্য চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন খড়ের গাদার উপরে কেমন ভাবে উঠে গেছে মেরিনাটায়। এমন দুষ্ট হয়েছে না। তবে পোষা প্রাণী পালন করতে গেলে এভাবে ওরা যে দুষ্টামিগুলা করতেছে, খেলাধুলা করতেছে, এগুলো দেখার মজাটাই আলাদা। এটা খুবই আনন্দদায়ক এবং খুবই ভালো লাগে এইসব দৃশ্যগুলো দেখলে। আসলে সংসার চালানোর জন্য যদি আয় করা না লাগতো, তাহলে কিন্তু আমি সারাক্ষণ এই খামার নিয়ে, এসব পশু পাখিগুলা নিয়ে সারাক্ষণ পরে থাকতাম। সংসার চালানোর জন্য, জীবিকা নির্বাহের জন্য কিছু আয় করতে বাধ্য আমরা পুরুষরা। তাই এই খামারে ততটা সময় দিতে পারি না। আমার তো মন চায় সারাক্ষণই খামারে পড়ে থাকতে, ওদের হাঁটাহাঁটি, ছোটাছুটি, দুষ্টামি, খেলাধুলা, ওদের খাবার খাওয়া, এই সব কিছু আমার দেখতে ভালো লাগে। পশু পাখিকে আমি খুবই ভালোবাসি। আর মেরিনা হচ্ছে আমার খামারের প্রথম বাচ্চা। মেরিনার পরে অবশ্য আমার খামারে রহিম আলী 3টি পাঠা বাচ্চার জন্ম দিয়েছিল। আপনারা যারা ভিডিওটি দেখেননি তারা দেখে নেবেন। আর মেরিনা হচ্ছে মেয়ে বাচ্চা। মেরিনা যদি পাঠা বাচ্চা হইতো, আমার মনে হয় মেরিনা আরও লম্বা চওড়া হতে পারতো। কারণ পাঠা বাচ্চাদের গ্রোথ মহিলা বাচ্চাগুলোর থেকে আর একটু বেশি হয়ে থাকে। আর মেরিনাকে এখন ছেড়েছি, সে কিন্তু পুরো বাড়িটাকে উল্টায় পাল্টায় ফেলবে। যাক, ওর পিছে পিছে ঘোরাটা আমি কমিয়ে দেই, সে এখন একটু নিজেই ঘুরুক। বিকালের শেষ রৌদ্র পড়তেছে, মানে পুরোটা বাড়িতে ঘুরবে এবং গাছের পাতা খাবে, বিভিন্ন গাছগাছালি নষ্ট করে ফেলবে। এটাই হচ্ছে ওর কাজ। এমন দুষ্ট, ওকে দৌড়ানি দিয়েও ধরা যায় না। এর জন্যই ওকে এখন বেঁধে রাখতে হয়। আর বয়স যেহেতু 3 মাস হয়ে গেছে, আর ওকে এখন বেঁধেই পালন করতে হবে। আর আমার যেহেতু খোয়ার নাই, বড় করে বাউন্ডারি করা নাই, তাই আমাদের গ্রামের বাড়ি তো বাউন্ডারি করা নাই, তাই ওকে বেঁধেই রাখতে হয়। বাউন্ডারি করা থাকলে বাউন্ডারির ভিতরে আটকে রাখতে পারতাম। তবে আমি বাঁশ দিয়ে একটা বাউন্ডারি তৈরি করব। সময়ের অভাবে, ব্যস্ততার কারণে, অথবা অনেক সময় অবসর থাকলে অলসতা করেও এই বাউন্ডারিটা তৈরি করা হয় না। তবে ইনশাল্লাহ অতি শীঘ্রই করে ফেলবো। আর বর্তমানে আমি পড়াশোনা নিয়েও একটু ব্যস্ত আছি, যার কারণে সময় দিতে পারি না। সো বন্ধুরা, যারা মেরিনার ভিডিওটা তখন দেখলেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।